আজকাল প্রায় সবাই আরাম আয়াস করে চুল কাটাতে চান। চুল কাটানোর পরই আসে ঘাড় মাথা মাসাজের পর্ব। আর পাড়ার সেলুনে হোক বা আধুনিক যন্ত্রপাতি ঠাসা আধুনিক পার্লার, ঘাড় মাথা মাসাজ না করি পুরুষদের প্রায় কেউই সিট ছাড়তে চান না। সেলুনের ওইটুকুনি আরাম যেন লাখ টাকায় কেনা বিলাসিতার সমান। তবে এই আরামের মূল্য দিতে কি তোমাদের যে লাখ লাখ টাকা খরচ হয়ে যেতে পারে, সে বিষয়ে কি তোমাদের কোনো ধারণা রয়েছে? আসলে সেলুনের এই অনভ্যস্ত হাতের মাসাজ কিন্তু পুরুষদের জন্য ডেকে আনতে পারে চরম বিপদ। সেলুনে মাসাজ করানোর বিপদ এবং তার থেকে মুক্তির উপায় জানতে হলে দেখতে থাকো আজকের এই ভিডিওটি। নমস্কার, আমি দেবশ্রী। সুকন্যা ইউটিউব চ্যানেলের পর্দায় তোমাদের সবাইকে আরও একবারও স্বাগত। আজকের বিষয়ে আলোচনায় যাওয়ার আগে বলি, তোমরা যারা এখনও আমাদের এই সুকন্যা পরিবারের সদস্য হয়ে ওঠোনি তারা কিন্তু অবশ্যই এই স্ক্রিনের নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাও একদম বিনামূল্যে। আর আমাদের সমস্ত নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দিও। সেলুনে গিয়ে ঘাড় হাত মাথা মাসাজ করা, কটকট করে ঘাড় ফাটানো বহু পুরুষের সাপ্তাহিক বিলাসিতা। কাচির কিচির মিচির শব্দে তন্দ্রালু চোখে চেয়ারে তারা গা এলিয়ে দেন। নরসুন্দরের অর্থাৎ যিনি কিনা চুল কাটছেন তার হাত ঘাড় মাসাজের কষ্ট প্রায় সবাইকেই আচ্ছন্ন করে এক অন্যরকম অনুভূতিতে। এই মাসাজেরই একটি বিশেষ পর্বে নরসুন্দর কিন্তু একটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ করে থাকেন। আর তা হলো ঘাড়কে ডাইনে বায়ে এমন করে ঘোরান যাতে কিনা কচকচ করে আওয়াজ হয়। নামমাত্র খরচ বা বকশিসের বিনিময় এই আনাড়ি হাতের ম্যাসাজে কিন্তু ডেকে আনতে পারে ভয়ানক বিপদ। যেমন হলো আমাদের এক পরিচিত জনের। সেদিন সেলুন থেকে ফেরার পরে তার শুরু হলো ঘাড়ের যন্ত্রণা। তিনি মনে করলেন বেকায়দায় শোয়ার কারণে হয়তো তার ঘাড়ের যন্ত্রণা হচ্ছে, তাই বালিশ বিছানা রোদে দিলেন, এমনকি ঘাড়ে গরম কাপড় দিয়ে সেঁকও দিলেন। কিন্তু ব্যথা তো কমলই না, বরং দিন দিন তা বাড়তে শুরু করলো। একসময় সেই ব্যথা ঘাড় থেকে নেমে কাঁধ পিঠ হাত অবধি ছড়িয়ে পড়ল। যন্ত্রণার চোটে ঘাড় নাড়ানো অবধি কষ্টকর হয়ে দাঁড়ালো। শেষ অবধি তাকে শরণাপন্ন হতে হয় চিকিৎসকদের। সেখানে বহু অর্থ বহু সময় তাকে ব্যয় করতে হয়েছে। চিকিৎসকেরা এমআরআই করার পর জানালেন যে সার্ভাইকাল ডিস্ক তার নিজের জায়গা থেকে সরে গেছে। এখন প্রশ্ন হলো কিভাবে এই সমস্যা হলো। চিকিৎসকেরা জানিয়েছিলেন ওই ভদ্রলোকের দীর্ঘদিন ধরে ঘাড়ে মাসাজ নেওয়ার একটা অভ্যেস ছিল। সেলুনে আনাড়ি হাতের এই মাসাজের ফলে কিন্তু স্নায়ুর ওপর চাপ পড়ে। মেরুদণ্ডে দুটো হাড়ের মাঝে যে ডিস্ক থাকে, এই ধরনের বেকায়দায় মাসাজের ফলে তা সরে গিয়ে নার্ভের ওপর চাপ দিতে শুরু করে। তখন সেই ব্যথা ঘাড় থেকে কিন্তু আস্তে আস্তে কাঁধে পিঠে হাতে অবধি ছড়িয়ে পড়তে থাকে। চিকিৎসকেরা কিন্তু বলছেন সেলুনে বা পার্লারে যারা মাসাজ করেন তাদের অধিকাংশেরই মানুষের শরীর, শিরা, ধমনী, নার্ভ সম্পর্কে স্বচ্ছ কোনো ধারণা থাকে না। মধ্য বয়সে স্নায়ু রোগ ডেকে এনেছেন অথবা স্ট্রোকের শিকার হয়েছেন এমন অনেক মানুষের জীবনযাপন খতিয়ে দেখা গেছে যে তাদের অনেকেরই মাসাজ নেওয়ার অভ্যেস ছিল। সেখান থেকেই বেখাপ্পাভাবে কোনো একটা আঘাত এসে ক্ষতি করেছে ঘাড়ের পেশির এবং মস্তিষ্কের। এমনকি আমাদের ঘাড়ের পাশে যে সমস্ত রক্তবাহী শিরা বা ধমনীগুলো থাকে সেগুলোও কিন্তু এই মাসাজের ফলে ক্ষতিগ্রস্ত হতে পারে। তাহলে এখন তোমাদের অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে যে তাহলে কি সারাদিনের ধকলের পরে অথবা সারা সপ্তাহের পরে ওটুকু আরামও বাদ? চিকিৎসকেরা কিন্তু বলছেন আলবাদ বাদ। পার্লারে অথবা সেলুনে নেওয়া এই ধরনের মাসাজে অবশ্যই দাড়ি টানতে হবে। বরং মাসাজ যদি নিতেই হয় তাহলে তা প্রশিক্ষিত কোনো ফিজিওথেরাপিস্ট অথবা মাসিওরের কাছ থেকে নেওয়াটাই ভালো। কেননা স্ট্রোক সম্পর্কে আধুনিক নানা গবেষণায় স্ট্রোকের বিবিধ কারণের মধ্যে যোগ হয়েছে কিন্তু এই পার্লারে অথবা সেলুনে মাসাজের বিষয়টিও। কাজেই সেলুন বা পার্লারে অবশ্যই যাবে, তবে তার চুল কাটাতে।
বড়জোর মুখের বা মাথার মাসাজ নিতে পারো, কিন্তু কটকট করে আওয়াজ করা ঘাড়ের মাসাজ অথবা পিঠের মাসাজ একদমই নয়। বলা তো যায় না, ওই ছোট্ট একটু আরামই হয়তো ডেকে আনতে পারে চরম কোনো বিপদ। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করব। আশা করি আমার আজকের ভিডিও থেকে তোমরা নিশ্চয়ই উপকৃত হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক ও শেয়ার করো এবং তোমাদের মতামত কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানিও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।